কানে ধরে উঠবাস করতে হবে। তো শুরু করো বাবা, শুরু করো 5 বার। 1 2 3 4 5। তো আমাদের সাজা কিন্তু কমপ্লিট। তামিমকে দিতে হবে 500 টাকা পুরস্কার, এবং হচ্ছে যাই স্বপনকে দিতে হবে 200 টাকা। তো আমরা সেই টাকাটি দিয়ে দিচ্ছি তাদেরকে পুরস্কার। তো আমাদের এখানে তামিম কিন্তু ফার্স্ট প্রাইজটা পেয়ে গেছে 500 টাকা। তো আমরা তাকে কিন্তু 500 টাকা দিয়ে দিচ্ছি। এ নাও তামিম, তুমি 500 টাকা পেয়ে গেছো। এবং হচ্ছে যে আর হচ্ছে 200 টাকা হচ্ছে যে মিস্টার স্বপন সাহেবকে আমরা দিয়ে দিচ্ছি 200 টাকা। তো তোমরা এই পুরস্কারটা পেয়ে কি খুশি? তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মিস্টার পাওয়ার বয় বিডি। তো সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ওকে বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।